आज के 32 साइज ब्रागार ब्लाउज काटिंग देखा कपड़ा के दुभाज कर प्रथम पेचन पार्टा काटब एदिकटा ओपेन साइड और ये हलो जॉइंट साइड तो प्रथम पेचन पार्टर मेजरमेंट नहीं नेब लम्बाटा 13 प्रयोजन 13 इंच हमार लम्बा प्रयोजन सेलाइयर जो 1 इंच एक्सट्रा नेब 14 इंच निलाम अपना जदि हाइट बेसि थे अपनी 15 इंच नेबें एम को निर्धारित नहीं 32 साइजे आपके 14 नीते आपनी 15 नीते आपनर हाइट अनुसारे एबारे एदिक मिलिए नेब 14 इंच दोटो पॉइंट के मिलिए देव एबारे शोल्डारटा नेब 5.5 निचि पेचने डीप नेक होबे तई 5.5 इंच निलाम 32 थेके 42 पर्यन्त आपनि जखन डीप नेक होबे तखन 5.5 इंच नेबेन जदि आपनार शोल्डार खूब कम थाके ताहले 1 पॉइंट आपनि कम एइभाबे 1 पॉइंट कम निते पारेन। एबार आमि आर्महोलटा नेब 6 थेके 1 पॉइंट आमि कम निलाम अतटुक निलाम एदिक थेके आमि 5.5 नेब आमि पॉइंट दुटोके मिलिए देब एबार आमी बुकटा नेब 32 चार भागेर एक भाग नेब जार जत बडी मेजरमेंट एर चार भागेर एक भाग नेबेन ताहले 32 चार भागेर एक भाग 8। एबार आपनी एर संगे आमी 2 इंच एक्सट्रा निलाम आपनी 2 इंच 1 इंच जतटुक आपनार प्रयोजन आपनी सेई अनुसारे निते पारेन। एबार आमी आर्महोलेर शेपटा देब एटा आमी 1 इंचे दिच्छी एदिक थेके एभावे हाफ इंच नीचे दिके नामिये देबेन ताहले फिटिंगसटा खूबी भालो होबे। जतटुक बुकटा निलाम 10 इंच एर थेके आमी हाफ इंच कमिये देब 9.5 इंच निच्छी 1 इंचो कम निते पारेन। एबार आमी गोलाटा नेब टू इंच निलाम पेचने डीप नेक होबे ताई 2 इंच निलाम जदि आपने पेचने डुरी लागान ताहले 2.5 निते पारेन आमी डुरी छाड़ा करब ताई 2 इंच निलाम। एबार आमी डीपटा नेब 8.5 इंच निच्छि एदिक थेके सेम भावे आमी 2 इंच निच्छि दुटो पॉइंटके प्रथमे मिलिए देब आमी 5.5 दिलाम आरेकटा दाग 5.5 दिए 2.5 इंच देव जदि आपनर शेपटा दीते समस्या हो ताहले एभावे नेबेन। एभावे शेपटा दिए देवें एबार आमी एटाके केटे नेब पेछनेर पार्ट केटे निलाम एबार आमी ठीक एदिक थेके हाता केटे नेब कापड़टाके एइभाबे चार भाज करलाम ठीक बराबर मिलिए नेबेन सब दिक थेके चार भाज करे निलाम। एबार आमी जे पेछन पार्टा केटेछिलाम एखान थेके मेजरमेंट निये नेब ठीक आर्महोल थेके शोल्डार पर्यन्त आमी देखब एर दूरत्वटा कतखानि आछे 8 इंच आछे ताहले आमी हातार पाशटा 9 इंच निये नेब। आपनि जे साइजेरि ब्लाउज करेन ना केन एखान थेके आर्महोल थेके शोल्डारेर जे दूरत्वटा थाकबे एर थेके 1 इंच बेशि निये आपनि हातार पाशटा नेबेन ताहले हातार लम्बाटा आपनि आपनार पछन्द अनुसारे नेबेन। आमी एखाने 6 इंच निच्छि
এবার হাতার পাশটা নেব। এখানে আছে 8 ইঞ্চ, তাহলে আমাকে 1 ইঞ্চ এক্সট্রা পরে সেলাই করে অ্যাড করতে হবে। প্রথমে আমি এটাকে সোজা দাগ দিয়ে দেব, এইভাবে দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পর আমি এখান থেকে নিচের দিকে নিয়ে আসব। আমি 3.5 ইঞ্চ নিচের দিকে নিয়ে আসলাম। আর একটা জিনিস মনে রাখবেন, হাতার সবসময় এদিকটা যেন ছোট থাকে। যদি এদিকটা আপনার বড় থাকে, তাহলে যখন ব্লাউজটা আপনি পরবেন তখন হাতাটা উপরের দিকে উঠে যাবে। এইভাবে প্রথমে মিলিয়ে দিলাম। এবার আমি কি করব, অতটুকু আমার এক্সট্রা পরে অ্যাড করতে হবে 1 ইঞ্চ। তাহলে আমি ঠিক এখান থেকে নিয়ে আসব 2.5, এখান থেকে নিয়ে আসলাম 2.5। এবার এখান থেকে শেপটা দেব। এভাবে শেপটা দিয়ে দিলাম। নিচে যে মুহুরিটা আছে এটা আমি এখন করব না, যখন এক্সট্রা কাপড় আমি জয়েন্ট করে নেব তারপর আমি মুহুরিটা কেটে নেব। এবার আমি সামনের পাড়টা করব। এবার দেখুন, যে ব্যাক পাড়টা আমি কেটেছিলাম এটাকে এইভাবে রাখবো। এটা হলো আর্মহোল সাইড, আর্মহোল সাইডটা আমি আমার দিকে রাখলাম এইভাবে। যে কোনো সাইজের ব্লাউজই হোক না কেন, এইভাবে কাটবেন। এবার আমি যেভাবে আছে প্রথমে সেমভাবে দাগ দিয়ে দেব। এবার আমি পাড়টাকে উঠিয়ে নেব। এবার আমি কি করব, অতটুক পর্যন্ত আমার ব্যাক পার্টের পয়েন্ট ছিল, এর থেকে আমি 2 ইঞ্চ এক্সট্রা নেব। যে কোনো সাইজই হোক না কেন, পেছনের পার্ট থেকে আপনাকে 2 ইঞ্চ এক্সট্রা নিতে হবে সামনের পার্টের জন্য। টুইস্টটা কেন এক্সট্রা নিলাম, কারণ ব্লাউজটা ডাইরেক্ট ফেব্রিকে করা হচ্ছে, আলাদা কোনো কাগজে করা হচ্ছে না, সেজন্য আমি 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিলাম, নইলে পরে আপনার কটরিতে ছোট হয়ে যাবে। এবার আমি এদিক থেকে গলার ডিপটা নেব। আমি 5.5 ইঞ্চি একটা পয়েন্ট দিলাম, সোজা এভাবে দিয়ে দিলাম। আপনার যদি হাইট একটু বেশি থাকে তাহলে কিন্তু আপনাকে এটা বেশি নিতে হবে, তখন আপনাকে 6 ইঞ্চ নিতে হবে, নইলে আপনার যে কটরিটা আছে এটা একটু উপরের দিকে উঠে যাবে। এবার এখান থেকে প্রথমে যে পয়েন্টটা যতটুক দেবেন এর থেকে 1/2 ইঞ্চ উপরে আরেকটা পয়েন্ট দেবেন সুবিধার জন্য। এভাবে আপনি এই দাগটা না দিয়েও করতে পারেন, কিন্তু সুবিধার জন্য আমি এই দাগটা দিয়ে থাকি। এবার আমি কি করব, সামনের যে গলাটা আছে, এই যে শেপটা আছে, এটা দেওয়ার জন্য আমি এখান থেকে দেব। তাহলে এদিক থেকে আমি নিয়ে আসব। আমি এক্ষেত্রে 2.5 দিচ্ছি, যেহেতু এটা 32 সাইজ, তাই আমি 2.5 দিলাম। যদি এর থেকে বড় হতো তাহলে আমি 2.5 ইঞ্চ রাখতাম। এখান থেকে আমি 2.5 নিয়ে আসলাম। এবার এই যে কর্নারটা আছে, দুটো কর্নারকে আমি মিলিয়ে দেব এইভাবে। হালকা একটু গোলাকার শেপ হবে, দিয়ে দিলাম। এবার আমি এইভাবে গলার শেপটা দেব। তাহলে যদি আপনার সমস্যা হয় এখান থেকে মেজারমেন্ট নিয়ে নেবেন 1.5 ইঞ্চ, এইভাবে এইভাবে দিয়ে দেবেন। এরপর আপনি শেপটা দেবেন এইভাবে, দিয়ে দিলাম। এবার আমি কটরির জন্য পয়েন্ট নেব, এটা আমি 6 ইঞ্চি দিলাম, ঠিক এখান থেকে 6 ইঞ্চ নিচের দিকে। এবার আপনি এটা 32 সাইজ থেকে 46ও যদি করেন, আপনি এখানে 6 ইঞ্চি রাখবেন, এর থেকে বেশি প্রয়োজন হবে না, কিন্তু আপনাকে এটা 6 ইঞ্চি রাখতে হবে। কটরির মেজারমেন্টে আবার আমি ফর্মুলাটা বলে দিচ্ছি। আপনার যে কোনো সাইজে হোক না কেন, এ ব্লাউজটা 32 সাইজ। এবার আপনাকে কি করতে হবে, এটাকে 32 কে 10 দিয়ে ডিভাইড করতে হবে। 10 দিয়ে ডিভাইড করার পর এটা 3.2
টু আসবে। এবার আপনার সাইজ যে কোনো সাইজই হোক না কেন, আপনাকে কটনের জন্য ফর্মুলাটা এভাবেই বের করতে হবে। এর মধ্যে আপনি নিজে থেকে একটু বেশি বা কম নিতে পারেন। এবার আমার অতটুকু আসলো মেন পয়েন্ট। এর সঙ্গে আপনাকে কি করতে হবে, এটা হলো কটনের একটা সাইড হাফ। এবার আপনাকে এটাকে ফুল করতে হবে, তাহলে যতটুকু পেয়েছেন সেম ভাবে আবার প্লাস করতে হবে, তাহলে কত হলো 6.4 ইঞ্চ আসলো আপনার কটনের পয়েন্ট। এবার আপনি এর সঙ্গে সেলাইয়ের জন্য 0.8 বা 1 ইঞ্চ অ্যাড করতে পারেন, যতটুকু আপনার প্রয়োজন আপনি সে অনুসারে অ্যাড করতে পারেন। যদি মনে করেন আপনার একটু ছোট প্রয়োজন কটনিটা, তাহলে 0.8 অ্যাড করবেন। যদি আপনার একটু বেশি প্রয়োজন হয় তাহলে 1 ইঞ্চ অ্যাড করবেন। যদি আপনার খুব বেশি প্রয়োজন হয় তাহলে 1.5 ইঞ্চ আপনি অ্যাড করতে পারেন। এইভাবে যে কোনো সাইজই হোক না কেন, যে কোনো সাইজই হোক না কেন, কটনের মেজারমেন্ট আপনাকে এইভাবেই বের করতে হবে। তাহলে 32 এর 10 ভাগের 1 ভাগ কত আসলো, 3.2। এখানে আসলো 3.2, এর সঙ্গে আমি আবার 3.2 অ্যাড করে দেব, সমান করে নিলাম। এবার একটা দাগ কেটে নেব, দাগ দিয়ে দিলাম। এবার আমি কি করব, এর সঙ্গে সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নেব, আমি 0.8 নিচ্ছি, 0.8। ঠিক অতটুকু আসবে, 0.8। তাহলে এবার টোটাল কতটুকু হলো, তাহলে আমার টোটাল আসলো 7.2। এবার আপনি এর মধ্যে বেশি বা কম আপনি আপনার ইচ্ছে অনুসারে নিতে পারেন। যদি মনে করেন যে আপনার কটনটা একটু ছোট প্রয়োজন, তাহলে আপনি 7ও নিতে পারেন, কোনো আপত্তি নেই। যদি আপনার একটু বেশি প্রয়োজন হয় তাহলে আপনি একটু বেশি 7.5ও নিতে পারেন। কোনো নির্ধারিত নেই যে অতটুকু নিতে হবে, কিন্তু যখন আপনি রেডিমেড ব্লাউজ করবেন, রেডিমেড যখন ব্লাউজ তৈরি করবেন, তখন কিন্তু মেজারমেন্ট আপনার এটাই হতে হবে। আর যখন বডি মেজারমেন্ট নিয়ে করবেন, তখন কিন্তু আপনি ছোট বা বড় করতে পারবেন। তাহলে এখানে আমি 7.2 রাখছি। এবার আমাকে কি করতে হবে, উপরের দিকে 1.4, যেই কোনো সাইজই হোক না কেন আপনি উপরের দিকে 1.4 উঠাবেন, এদিক থেকেও সেম ভাবে 1.4 উঠাবেন। এর আগে যতটুকু আমি পেয়েছি এর মিডলটা বের করে নেব, ঠিক এখান থেকে অতটুক যেই মেজারমেন্টটা আমি পেয়েছি এর হাফ করে নেব, তাহলে কত হবে, 3.6। ঠিক মাঝখানটা আসলো 3.6। এবার এই পয়েন্টটার সঙ্গে এই পয়েন্টটাকে মিলিয়ে দেব, মিলিয়ে দিলাম। এবার আমি আর্মহোলের জন্য হালকা একটু শেপ দেব, সামনের আর্মহোলের জন্য বেশি একটা দেব না, ব্রাকার ব্লাউজে বেশি একটা শেপ দেবেন না। আমি হাফ ইঞ্চ থেকে একটু কম দিলাম, এবার আমি এই শেপটা দেব। তাহলে আমি এখানে 3 ইঞ্চ থেকে একটু কম দিলাম, 2.7 দিলাম, দেখুন এইভাবে মিলিয়ে দিলাম, ঠিক মিলে গেল। আপনি এই শেপটা দেওয়ার সময় লক্ষ্য রাখবেন আপনি যাতে শেপটা এইভাবে উপর থেকে না আসে, যাতে এইভাবে না আসে, তাহলে আপনার পুরোটা ব্লাউজের ফিটিংই খারাপ হয়ে যাবে, আপনাকে ঠিক সোজা নিয়ে আসতে হবে এভাবে। এবার আমি নিচের পাটটার জন্য পয়েন্ট দেব, আমি 4.5 নিয়ে নিচ্ছি, একটু বেশি নিচ্ছি, কারণ একটু কাপড় বেশি ভেতরে থাকলে তাহলে ভালো হয়, ব্লাউজটা পরবর্তী সময় ফাটার সম্ভাবনা থাকে না, নইলে কি হয় কাপড় একটু কম নিলে পরবর্তী সময় ব্লাউজটা ভেতর থেকে খারাপ হয়ে যায়, তাই আমি সবসময় একটু বেশি নিয়ে থাকি। এমনিতে কিন্তু 3.5 নিলে হয়, অতটুক নিলে হয়, আমি 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিই। এবার আমি এদিক থেকে হাফ ইঞ্চ নিচের দিকে নিয়ে আসব, আর এদিক থেকে আমি 1.4 নিয়ে আসব। যদি আপনি রেডিমেড ব্লাউজের জন্য করতে চান, তাহলে কিন্তু এখান থেকে আপনাকে 3.5 নিতে হবে, 32 সাইজে
আর যদি এর থেকে বেশি সাইজ হয় তাহলে আপনি এখান থেকে 4 ইঞ্চ নিয়ে নেবেন, যে কোনো সাইজের জন্য আপনার হয়ে যাবে। মিনিমাম আপনি 4-38 পর্যন্ত এটা ফোর নিতে পারেন, এরপর আপনি 4.5 নিয়ে নেবেন। এবার এদিক থেকে আমি প্রায় 1.5 ইঞ্চ উপর দিকে উঠিয়ে নেব, এইভাবে শেপটা দিয়ে দেব। দিয়ে দিলাম, এখান থেকে এবার আমি 6.5 নিলাম। 6.5 কে এইভাবে সোজা আমি দেব না, ঠিক এই যে পাটটা আছে এর মিডল থেকে একটু নিচে যাতে এটা মিলে যায় এইভাবে, তাহলে আপনার এই পাটটা কখনোই ছোট হবে না। এবার আমি নিচের পাটটা নেব, এর জন্য কি করবো, যে ব্যাক সাইডটা আছে ঠিক এভাবে রাখবেন, যতটুক ব্যাক সাইডটা ছিল ঠিক ততটুক আপনি নেবেন এভাবে, এর থেকে বেশি লাগবে না। এবার আমি প্রথমে হালকা একটু এইভাবে শেপ দিয়ে দেব, পরে আমি এটাকে শেপ দিয়ে দেব এইভাবে। আর সামনে আমি 4 ইঞ্চ নিচ্ছি, সামনে এবং পেছনে দুটো পাটে আমি এখানে পট্টি লাগাবো, তাই আমি 4 ইঞ্চ নিলাম। 3.5 নিলেও হবে, এদিক থেকে দেখুন 5 ইঞ্চ আছে আর এদিক থেকে 4.5 ইঞ্চ আছে, এদিক থেকে ঠিক এদিকে 1/2 ইঞ্চ কমিয়ে দেবেন তাহলেই হবে। এবার এখান থেকে আমি একটু শেপ দিয়ে দেবো, হালকা একটু এইভাবে শেপ দিয়ে দেবো, অতটুকু চকুর রাখবো না, এইভাবে একটু শেপ দেবেন তাহলে ফিটিংসটা ভালো হবে। এবার আমি গলা শেপটা দেব, এইভাবে শেপটা অবশ্যই দেবেন। এবার আমি এটাকে কেটে নেব, এবার একটা জিনিস বলে দিচ্ছি, 32 সাইজে লাগবে না, যদি এর থেকে বড় সাইজ হয় তাহলে আপনি এদিক থেকে হালকা একটু এইভাবে বাড়িয়ে দেবেন, এইভাবে দুটো সাইডে একটু বাড়িয়ে দেবেন এইভাবে। আমি এখানে দেব না, কারণ এটা সাইজ ছোট সাইজ তাই আমার লাগবে না। এই পাটটা কাটার পর সঙ্গে সঙ্গে নিচ থেকে একটু কাট লাগিয়ে রাখবেন, কারণটা নিচের দিকে থাকবে, নইলে ভুলে আপনি যদি উপরের দিকে দিয়ে দেন তাহলে ফিটিংসটা ভালো হবে না। আপনি মিনিমাম 3 ইঞ্চ নেবেন, পারলে এর থেকে বেশি নেবেন। এটা হলো হুকের ঘরের পট্টি, ব্লাউজ কাটিংটা হয়ে গেল। এবার আমি সেম ভাবে আস্তর কেটে নেব। আস্তর কি করে কাটতে হয় সেটা আমি আগের ভিডিওতে দেখেছিলাম, আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দেবো, আপনি সেখান থেকে দেখতে পারেন। পরবর্তী ভিডিও আমি সেলাই করে দেখাবো কি করে সেলাই করতে হয়। এরপর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে বলতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।